মেডিসিন ইনফরমেশন বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ডেক্সপোর্টেন প্লাস। আজকে আমরা এই ভিডিওতে ডেক্সপোর্টেন প্লাস সিরাপটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়ার দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এবং এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মূলত এই ডেক্সপোর্টেন প্লাস সিরাপটি প্রস্তুত করে থাকে এসকে ফার্মাসিউটিক্যালস। এই ডেক্সপোর্টেন প্লাস সিরাপটির মূল উপাদান হচ্ছে ডেক্সোমেথাসোন, সাথে আছে বিনাইন, এফ্রিন এবং সাথে আছে ট্রাইপোলিডিন। মূলত এই সিরাপটি সেবন করা হয়ে থাকে যে সমস্ত ব্যক্তিদের সাধারণ সর্দি, জ্বর অর্থাৎ অ্যালার্জিক রাইনাইটিস বা অন্যান্য উপরে শ্বাসতন্ত্রের অ্যালার্জির কারণে সৃষ্ট লক্ষণগুলির উপশমে মূলত এই সিরাপটি সেবন করা হয়ে থাকে। ডেক্সামেথসোন হাইড্রোক্লোরাইড একটি কাশি দমনকারী বা কাশির চিকিৎসায় মূলত সেবন করা হয়ে থাকে। এই সিরাপটি সেবন করা হয়ে থাকে যে সমস্ত ব্যক্তিদের সামান্য গলা বা ব্রঙ্কিয়াল জ্বালার কারণে সৃষ্ট কাশি, এছাড়াও যাদের সর্দি রয়েছে, হাঁচি রয়েছে বা নাক বা গলা চুলকানো এবং চুলকানি, জলযুক্ত চোখ, নাক বন্ধ, নাসারন্ধ ফোলা কমায় এই সিরাপটি। মূলত এই জাতীয় সমস্যার জন্য এই ডেক্সপোর্টেন প্লাস সিরাপটি সেবন করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই ডেক্সপোর্টেন প্লাস সিরাপটি সেবনের নিয়ম। প্রাপ্তবয়স্ক এবং শিশু 12 বছর বা তার ঊর্ধ্বে 1 চামচ অর্থাৎ 5 মিলি প্রতি 4 ঘন্টা অনুযায়ী পরপর। 6 থেকে 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি 4 ঘন্টায় হাফ চা চামচ বা 2.5 মিলি এবং 2 থেকে 6 বছরের বয়সী শিশু এই বয়সে ব্যবহারের জন্য চিকিৎসকের পরামর্শ নেবেন। যে কোনো ক্ষেত্রেই যে কোনো সিরাপ বা মেডিসিন সেবনের ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করবেন। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে মূলত এই সিরাপটি সেবন করা যাবে না। এবার আসুন জেনে নেওয়া যাক এই ডেক্সপোর্টেন প্লাস সিরাপটি ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো তন্দ্রা, অলসতা এবং কোষ্ঠকাঠিন্য। এছাড়া অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে পাকস্থলীর অস্থিরতা, মরফিন ধরনের উপর শারীরিক নির্ভরতার কোনো প্রমাণ নেই। তবে অন্যান্য ক্ষেত্রে উচ্চ রক্তচাপ, শুষ্ক মুখ, অস্থিরতা, বুক ধড়ফড়, অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন ফুসকুড়ি, শ্বাসকষ্ট হওয়া এবং সাইকোসিস এবং রক্তে ডিসক্রেসিয়া। মূলত এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সকলের ক্ষেত্রে দেখা দিবে এমনটি নয়, তবে যাদের অতিরিক্ত পরিমাণে দেখা দিবে তারা চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবং এই ডেক্সপোর্টেন প্লাস সিরাপটি গর্ভকালীন এবং স্তন্যকালীন সময়ে ব্যবহার করা থেকে বিরত থাকাই উত্তম। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি বর্তমান বাজার মূল্য। মূলত এই ডেক্সপোর্টেন প্লাস সিরাপটির 1 বোতলের মূল্য হচ্ছে 110 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি আপনি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।